বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরের দীপজক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দীনদশায় কারো করুণা বা আর্তির বেগুন ছড়িয়ে আছে কিনা। ছিল না। বৃষ্টিহীন জনপদে ঘরঘরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত। আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম। তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়ে আছে উপেক্ষা। উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায়। কি মিলেছে, ধনুর দ্বারা ভর্ৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা। তাও সয়ে গিয়েছিল একটা সময়, ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবীর প্রেম। তোমাদের জয়গানে করতালিতে নত যেন কেটেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা। বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না। জয়নুলের রং নিয়ে কল্পনার মেশাতে হারানো দিনের গানের উদ্রাদিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্য আলাপে কারা মুশকুল হলো এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো। এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না। মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না, শুধু ছিল অবহেলা, উপেক্ষা আর অবজ্ঞা। হ্যাঁ, একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে, তা ছিল নয়, একটু মায়াই যেন ছিল। হতে পারে কাপা আবেগ উমিশ্রিত ছিল তোমাদের দৃষ্টিতে, ওইটুকুই আমার যা পাওয়া। আমি ঝরে যাওয়া পাতা, তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া। তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল টিপি ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখাই ভাঙতে পারিনি আমি। এই কথা জানি শুধু অন্তর জানি। অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম ওই অবহেলার তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষার কাছের দেয়াল অবজ্ঞার কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একদিন বসন্তের ফুৎকার। একটি ঝলমলে পোশাক গায়ে জড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নিল, এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে লিপ্তে থাকা পেঁচা মেঘের মতো। ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে না। তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থাকবে। অর্ধেক জীবন ফিরে এসে দেখি অনেক কিছু বদলে গেছে। সে কি, কোথায় হারানো কৈশোরের দিক দিকে বিপন্ন করা অবহেলার স্বপ্নকে অবধমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে নিয়মান করে রাখার অবজ্ঞা। ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক, তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙিন। আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুখানা। আকাশপানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ছড়িয়ে পড়ে নক্ষত্র, এমনকি তুমি যে সম্রাজ্ঞের বেলের আড়ালে মিহীন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর, এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি। আমি জানি
দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ, সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ।